নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি আরেকটি রেসিপির সঙ্গে। এই সুস্বাদু রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণ লাগবে না। আপনাদের বাড়িতে যদি দুটো ডিম থাকে এবং দুটো আলু থাকে, তাহলে কিন্তু বাড়ির 5-6 জনের জন্য আপনারা কিন্তু একটি সুন্দর রেসিপি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো কাঁচা ডিম এবং দুটো সেদ্ধ আলু। সবার প্রথমে আমি করব কি, এই আলুটাকে ভালো করে ছাড়িয়ে নেব, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখানে মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি। আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যাতে স্ম্যাশ করার সময় কোনো ডালা পাকিয়ে না থাকে, সেই জন্য কিন্তু খুব ভালো করে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন দেখুন, আলুগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই আলুগুলো ছাড়ানো হয়ে গেলে একটা মিক্সিং বোল নিয়ে নেব। এই মিক্সিং বোলের মধ্যে আলুটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নেব। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। এবারে এই আলুগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, যাতে আলুর মধ্যে কোনো বড় ডালা না থাকে, সেটাই কিন্তু লক্ষ্য রেখে ভালো করে কিন্তু স্ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। আলুটা মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। কি কি অ্যাড করব সেটাই কিন্তু দেখিয়ে দেব। এখন দেখুন, আলুটা কিন্তু আমার প্রায় স্ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এই আলুর সঙ্গে মেশাবো লবণ এবং হলুদ। সবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদটা একদমই অল্প পরিমাণে দিলাম। এর মধ্যে এবার কাঁচা দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। ডিম দুটো দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। এখন দুটো ডিমই দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে আলুর সঙ্গে ডিম, হলুদ এবং লবণটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে সমস্ত উপকরণগুলোকে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে এবং আলুটাকে, যাতে সমস্ত উপকরণগুলো সব একসঙ্গে মিশে যায়। এখন দেখুন, সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ি অ্যাড করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এখন আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মাখিয়ে নিয়ে এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নেব। ফ্রাইং প্যানটা গরম করে অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে ভেজে নেব বড়ার আকারে। এখন ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে অল্প গরম করে নিতে হবে। অল্প গরম হলে এইভাবে একটা চাটুর সাহায্যে এইভাবে ডিমে এবং আলুর মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে দিতে হবে, যাতে একটা বড়ার মতন শেপে দেখতে হয়, সেইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। এখন দেখুন, সমস্ত বড়াগুলো কিন্তু দেওয়া হয়েছে। আমি এখানে 4টা বড়া দিয়েছি। একসঙ্গে যতগুলো হয় ততগুলোই কিন্তু দিতে পারবেন। এক এক ব্যাচে কিন্তু এরকম 4টা 5টা করে আপনারা কিন্তু ভেজে নিতে পারবেন। এখন দেখুন, আমি কিন্তু এই বড়াগুলোকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি লালচে করে। এই বড়াগুলো কিন্তু খুবই খেতে সুস্বাদু হয়। আপনারা চাইলে এই অবস্থায় বড়াগুলো ভেজে নিয়ে কিন্তু এমনিই খেতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা আমি যেভাবে কারি বানাচ্ছি সেইভাবে কারি বানিয়েও খেতে পারেন। দুটোই কিন্তু খুবই সুস্বাদু হয়। এখন দেখুন, বড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি বড়াগুলোকে আর এক পিঠ উল্টে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ভেতরটা কাঁচা না থাকে, সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এই বড়াগুলো ভাজতে খুব একটা টাইম লাগে না। 1.5 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু একটা ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে যায়। এখন দেখুন, বড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে এক এক করে তুলে নেব। প্রত্যেকটা বড়া ভালো করে ভেজে নিয়ে কিন্তু তুলে নিতে হবে। আবারও সেকেন্ড ব্যাচের বড়াগুলো একইভাবে কিন্তু ভেজে নেব। এখন বড়াগুলোকে তুলে নিয়ে সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভাজার জন্য এবার আমি প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল ইউজ করছি ভাজার জন্য, এবং রান্নার জন্য সর্ষের তেল ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো একটা তেল ইউজ করতে পারেন। আবারও ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার আবারও একইভাবে বড়াগুলো দিয়ে দেবো ভাজার জন্য। সেমভাবে দিচ্ছি। আপনাদের কড়াইতে যতগুলো বড়া একসঙ্গে ধরে ততগুলোই কিন্তু দেবেন। এখানে আমার 4টার বেশি হবে না, সেই জন্য আমি 4টা করে বড়াই কিন্তু এক এক ব্যাচে ভেজে নিচ্ছি। যতক্ষণ এই বড়াগুলো ভাজা হচ্ছে ততক্ষণের মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। সেই মশলায় কী কী লাগছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন, টমেটো নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের, পেঁয়াজ নিয়ে নিচ্ছি একটা, কাঁচা লঙ্কা 3টে এবং 1 কুচি আদা নিয়েছি। এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে আমি কিন্তু পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদাও পেস্ট বানিয়ে নিতে পারেন, তবে যেহেতু সমস্ত উপকরণগুলো অনেকটা কম পরিমাণে আছে, সেই জন্য একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি।
এখন দেখুন মশলাটা কিন্তু পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমার বড়াগুলো কিন্তু এখন এদিকে ভাজা কমপ্লিট হয়ে গেছে। সমস্ত বড়াগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। বড়াগুলো বানানো হয়ে গেলে এবার আমি কারিটা বানিয়ে নেব। কারি বা ঝোল যাই বলো না কেন, এবার আমি বানানোর জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। সর্ষের তেল আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। তারপরে আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেস্টের মধ্যে ছিল টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং আদার টুকরো ছিল। এগুলো কিন্তু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। সমস্ত পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু আমি লবণ এবং অল্প হলুদ দেব। আর যেহেতু লঙ্কা দেওয়া আছে এখানে কিন্তু আমি লঙ্কা ইউজ করছি না। আর আপনারা চাইলে অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। এখন দেখুন সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। লবণ এবং হলুদ একদমই স্বাদ অনুযায়ী লবণ দিলাম এবং অল্প হলুদ, আর সঙ্গে 1 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিলাম জিরে পাউডার। এবার ভালো করে কিন্তু সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এখন দেখুন প্রায় মিনিট 2 পরে আমি দেখাচ্ছি মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা, এবং যতটা পরিমাণে জলের প্রয়োজন পুরোটাই কিন্তু এখানে আমি দিয়ে দেবো। এখন জল দিয়ে মশলাটা যখন ফুটে উঠবে তখন কিন্তু এর মধ্যে আমি বড়াগুলো অ্যাড করব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আপনারা গ্রেভিটা যতটা ঠিক খেতে চাইবেন বা যতটা পাতলা খেতে চাইবেন সেরকম অনুযায়ী কিন্তু এখানে আপনারা জল দেবেন। এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ বড়াগুলো অলরেডি ভাজা আছে। বড়াগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। বড়াগুলো শুধুমাত্র গ্রেভির মধ্যে একটু ফুটে উঠলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের রান্নাটি। আর যদি বেশিক্ষণ ফোটান তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য অল্প পরিমাণেই জল দেবেন আপনাদের প্রয়োজন মতো। এখন কিন্তু আমি বড়াগুলোকে দিয়ে দেবো। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এবার আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখুন বড়াগুলো কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। এখন বড়াগুলো দিয়ে দিলাম। সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো চেরা কাঁচা লঙ্কা। এখন আবারও ফুটিয়ে নেব 1 মিনিট মতন। 1 মিনিট মতন পরেই কিন্তু রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এখন দেখুন রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে আমাদের। প্রায় 1 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি রান্নাটা সম্পূর্ণ রেডি। এবার ওপর থেকে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলাটা অ্যাভয়েড করতে পারেন। এছাড়াও কিন্তু গরম মশলা দিলে টেস্টটা খুবই ভালো হয়। আর যদি পাতলা গ্রেভি খেতে চান তাহলে কিন্তু আপনারা পাতলা গ্রেভিও রাখতে পারেন। এখন দেখুন রান্নাটা সম্পূর্ণ রেডি। তাহলে বন্ধুরা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।